নমস্কার, আজকে বানাবো আমি চিকেন বিরিয়ানি। তাহলে দেরি না করে স্টার্ট করা যাক। 1.5 কিলো চাল নিয়ে নিলাম, আমি 1 ঘন্টার জন্য আমি ভিজিয়ে রেখে দিলাম। 2.5 কিলো মাংস নিয়ে নিলাম, ভালো করে ধুয়ে আমি ম্যারিনেট করতে দেবো। চিকেনের মধ্যে আমি দেবো এবার আমি পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, দই আর সরষের তেল দিই। এরপর আমি আলু অ্যাড করে নেব আর বিরিয়ানির গুঁড়ো মশলা আমি দিয়ে এর মধ্যে ভালো করে মেখে ম্যারিনেট করতে দেবো 10 মিনিটের জন্য। কড়াই গরম হয়ে গেলে আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম। এরপর আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম বেরেস্তার জন্য। ওর মধ্যে হাফ চা চামচ চিনিও অ্যাড করলাম। এটা আমি ব্রাউন করে ভেজে তুলবো। বেরেস্তা তুলে নেওয়ার পর ওই তেলেই আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, পেঁয়াজ, ঘি, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, ধনে বাটা, চিনি অ্যাড করলাম। বাড়িতে বানানো আমার বিরিয়ানির গুঁড়ো মশলা 1 চামচ অ্যাড করলাম। এরপর আমি মাংসটাকে কড়াইতে ঢেলে দিলাম। মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আধা ঘন্টা এরকম নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে আমি নামিয়ে নিলাম। এরপর আমি বিরিয়ানির জন্য চাল ঢেলে নিলাম। এর মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি, নুন আর ঘি, চিনি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আমি বিরিয়ানি চালটা 10 মিনিটের মতো সিদ্ধ করে নিলাম। ভাতটা একটু শক্ত থাকতেই নামাবেন, বিরিয়ানির চাল তো একটু ঝরঝরে করে নামিয়ে নেবেন। একটা বাটির মধ্যে দুধ নিয়ে নিলাম, ওর মধ্যে কেওড়া, আতর, কেশর, গোলাপ জল দিয়ে ভালো করে গুলিয়ে নিলাম। এরপর হাঁড়িটাকে ভালো করে গরম করে ঘি মাখিয়ে নেবো। প্রথমে রাইস দিয়ে দেবো, তারপর বেরেস্তা দিয়ে দেবো, তারপর একটু বিরিয়ানির মশলা দিয়ে চিকেন দিয়ে দেবো। এরপর ঘি দিয়ে দেবো। বাটিতে গোলানো যে কেওড়া জল ছিল সেটা এরপরে দিয়ে দেবো। এরপর ধাপে ধাপে সেম আমি রাইস, চিকেন, মশলা সব বেরেস্তা দিয়ে লেয়ারে লেয়ারে দিয়ে আমি ঢাকা দিই। এরপর মুখটা ভালো করে বেঁধে আমি শিলনোড়া চাপিয়ে নিলাম। গ্যাসটাকে আমি একদম সিমে দিয়ে দিলাম। এইভাবে আমার 15 মিনিট হতে দেবো। 15 মিনিট পর আমি বিরিয়ানিটাকে নামিয়ে নেব। রায়তা বানানোর জন্য পেঁয়াজ কুচি, গাজর কুচি, দই, জল জিরা আর গোলমরিচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আমি 2 রকম করে রায়তা বানিয়ে নিয়েছিলাম। আর একটা পাত্রে জল জিরা, গোলমরিচ গুঁড়ো, দই দিয়ে ভালো করে ফেটিয়ে নেবো। এরপরে জল দিয়ে মিশিয়ে নিলেই রেডি আমার রায়তা। কেমন লেগেছে বন্ধুরা? আশা করি আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের পরিচিত যারা আছে বা আপনার বন্ধু বান্ধব সবাইকে আমার ভিডিওটা শেয়ার করবেন। আর চটপট বাড়িতে বানিয়ে ফেলুন, বেশি দেরি না করে। তাহলে আজ আমি আসছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।